Hello everyone, this is Firozali. You are watching TWS Academy. Initiative by the Way of Solution. এখানে ম্যাথের NTPC এবং গ্রুপ ডি এর সম্পূর্ণ প্রিপারেশন নেওয়া হবে, যার ম্যাথের পার্ট এবং রিজনিং এর পার্টটা আমি দেখব। সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ারের আদতে ক্লাসগুলো হবে এবং প্রিভিয়াস ইয়ারে যেই টাইপের কোশ্চেন ছিল সেই টাইপ বা সেই কোশ্চেনগুলো নিয়ে আমরা মেনলি ক্লাসগুলো করব। ওকে, তো শুরু করা যাক। আজকে ফার্স্ট ক্লাস ম্যাথের, তো শুরু করা যাক। ক্লাস কেমন লাগছে ক্লাসগুলো অবশ্যই জানাবে, কারণ ফার্স্ট ক্লাস বুঝতেই পারছো। তো শুরু করা যাক। একজন পরীক্ষার্থী একটি পরীক্ষায় 82% নাম্বার পেয়েছে, যাতে সর্বোচ্চ নাম্বার ছিল 650। সে কত পেয়েছে? অ্যাকচুয়ালি 650 নাম্বার মোট পরীক্ষার নাম্বার ছিল। টোটাল নাম্বার অফ এক্সাম ছিল এত নাম্বারে, সে পেয়েছে কত নাম্বার? 82 নাম্বার। একদমই সহজ অঙ্ক ছিল। তবে যদি তুমি আমাকে জিজ্ঞাসা করো যে গত ইয়ারে রেলের এক্সাম কেমন কোশ্চেন ছিল, ম্যাথ এবং রিজনিংয়ের জন্য আমি বলবো একদমই ইজি ছিল। ওকে, ম্যাথ এবং রিজনিং। আর সেখানে তুমি এটা বলতে পারো যেটা সায়েন্সের কোশ্চেনগুলো ছিল, যারা সায়েন্স জানতো না তাদের মডারেট লেভেল ছিল, অবশ্যই বলতে হবে। বাট ম্যাথ এবং রিজনিং আমার যদি জিজ্ঞাসা করো, পার্সোনালি বলবো যে সহজ ছিল। ওকে, এরকম ম্যাথ ছিল, বুঝতেই পারছো কত সহজ ছিল। তো দেখো 82%, মানে 100 পাই 82, 650 কত? কোনো ব্যাপারই না, তাই না? 2 দিয়ে কাটলাম, 5 দুগুণ 10 আর 5 13 65, আর 2 দিয়ে কাটলে 41। 41 আর 13 যদি গুণ করা হয় কত হবে? 41 আর 13 গুণ করলে দেখো মেন, আমি অপশানগুলো জাস্ট একবার চোখে দেখো। লাস্টে 4 2 6 3, তুমি 3 1 কে 3 লাস্ট ডিজিট আসবে, তাহলে অপশান ডি ইজ দ্য রাইট অ্যান্সার হবে। তো বোঝাই যাচ্ছে, সব কটা দেখার দরকার নেই, যদিও 533 হচ্ছে রাইট অ্যান্সার। 533 পেয়েছিল। বাট আমি যদি কোশ্চেনের অ্যান্সারটা করি, আমি জাস্ট 3 1 কে 3 দেখবো, কারণ দেখো আর কোনো সংখ্যার শেষে, মানে কোনো অপশানের শেষে 3 নেই। অপশান ডি ইজ দ্য রাইট অ্যান্সার। ক্লিয়ার? আমি কিন্তু পরীক্ষায় অবশ্যই অপশানটা মেনটেন করার চেষ্টা করব, কারণ আমার কিন্তু টাইম বাঁচাতে হবে। ওকে, গুণ করে টাইমটা লস করতাম না, কিন্তু এখানে আমি দেখিয়ে দিলাম জাস্ট। ওকে, যারা নতুন আজকে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর যারা দ্য ওয়েব সলিউশনের স্টুডেন্ট, তাদের তো বলাইও আছে যে ওখানে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হচ্ছে। এখানে যারা নতুন বা ওয়েব সলিউশনও এখনো যাওনি, অবশ্যই চ্যাপ্টার ওয়াইজ ক্লাস, ওখানে রেগুলার 4টে ক্লাস হচ্ছে, এখানে প্র্যাকটিস সেশন চলছে। তো দুটো সেশনে দুটো পার্ট তোমরা অবশ্যই দেখতে হবে, অর্থাৎ দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। ওকে, নেক্সট যে ম্যাথটা দেখতে পাচ্ছ, ওকে, যে ম্যাথটা আছে একটা ত্রিকোণমিতির ম্যাথ আছে। বলছে কি sec থিটা প্লাস tan থিটা ইকুয়াল টু x। এখান থেকে sec থিটার মান বার করতে হবে, তাই তো? তো দেখো আমরা এটুকু জানি যে sec স্কয়ার থিটা মাইনাস tan স্কয়ার থিটা ইজ ইকুয়াল টু 1। এই সূত্রটা আমরা কিন্তু সবাই জানি, অবশ্যই মনে রাখবে সূত্রটা। এই সূত্র থেকে আমি কি পাচ্ছি না, sec থিটা প্লাস tan থিটা ইন্টু sec থিটা মাইনাস tan থিটা ইজ ইকুয়াল টু 1, কারণ আমি এটা a স্কয়ার মাইনাস b স্কয়ারের সূত্রে বাংলাম। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট, এই টাইপের অঙ্ক প্রত্যেকটা পেপারে একবার করে আছে, প্রত্যেকটা পেপারে একটা করে আছে। আর রেলওয়ের আর একটা জিনিস দেখছি যে প্রত্যেকটা সেশনে মডেলটা চেঞ্জ, মানে ডিজিট চেঞ্জ হচ্ছে, বাট মডেল চেঞ্জ হচ্ছে না। প্রত্যেকটা সেশনে এটা পাবে এই টাইপের, এবং সেখান থেকে অনেক কিছু শেখার আছে। ওকে, তো আমার প্লাসের মানটা বলে দিয়েছে x, আর এটার মান তো বলিনি, তাহলে আমরা এটা x ইন্টু sec থিটা মাইনাস tan থিটা লিখলাম ইকুয়াল টু 1। তো আমি পেয়ে যাচ্ছি sec থিটা মাইনাস tan থিটা ইজ ইকুয়াল টু 1/x। এক্সটা পাঠিয়ে দিলাম। আচ্ছা, আমি একটা পাচ্ছি, এই যে 1 নম্বর সমীকরণ দিতে পারো, এটা 2 নম্বর সমীকরণ দিতে পারো। তো এই দুটো যদি যোগ করি, ভালো করে দেখো, sec থিটা প্লাস tan থিটা, এবার এইটা যোগ করি, প্লাস sec থিটা মাইনাস tan থিটা ইজ ইকুয়াল টু, এখানে ছিল x প্লাস 1/x। তাহলে এই tan থিটা কেটে যাচ্ছে, অ্যাকচুয়ালি থাকছে আমার কত দেখো, 2 sec থিটা ইজ ইকুয়াল টু x প্লাস 1/x, অর্থাৎ x লসাগু হলে x স্কয়ার প্লাস 1। বাট আমার সেকের মান লাগবে শুধু, sec থিটা ইকুয়াল টু 2টা ইধার পাঠিয়ে দিলাম। অ্যাকচুয়ালি কি পাবো না, x স্কয়ার প্লাস 1
বাই 2x, 2টা পাঠিয়ে দিলাম, নিচে চলে গেল, অর্থাৎ অপশান ডি ইজ দ্য রাইট অ্যান্সার। ক্লিয়ার? আমি এই সূত্রটা থেকে করব। এবার তোমার যদি এই সূত্রটা রপ্ত থাকে, এইটা করতে এতটাও টাইম লাগবে না, তুমি এখান থেকে জাস্ট ওইটাও বুঝতে পারবে। কারণ তুমি তো যখন তুমি এই সূত্রটা জানবে তখন তুমি কিন্তু মাথার মধ্যে অটোমেটিক খেলবে যে ট্যান ট্যান কেটে যাবে, অর্থাৎ 2 সেক মানে তুমি এই লাইন থেকে এই লাইনে করতে পারবে, মানে এখান থেকে ডাইরেক্ট এখানে চলে যেতে পারবে যদি তুমি টুকটাক প্র্যাকটিসে রাখো। ওকে, নেক্সট কোশ্চেন দেখা যাক। নেক্সট কোশ্চেন কিছু না, একটা সরল দেওয়া আছে, কিন্তু আমার খেয়াল রাখতে হবে আমার বডমাস রুলটা ফলো করতে হবে। বডমাস রুলটা ফলো করলে আমার কিন্তু অ্যান্সার এসে যাবে। কিন্তু আমি দেখো পুরো ম্যাথটা লিখবো না, আমি একটা পার্ট লিখবো। দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেটুকু পার্ট আছে আমি সেইটুকু আগে করে নেবো। 60 মাইনাস 36 ভাগ 12 ইন্টু 4, প্রথমে এইটা করব। দেখো প্রথমে আমার ভাগের কাজ করতে হবে, অর্থাৎ 60 মাইনাস 3 12 36 মানে ইন্টু 4। এবার দেখো কোনটা আগে করব, এইটা আগে, বিয়োগটা আগে না কিন্তু গুণটা আগে, কারণ বডমাসের নিয়মটা অবশ্যই মাথায় রাখবে। বডমাস মানে হচ্ছে প্রথম ব্র্যাকেট, ওকে, দেন হচ্ছে অফ মানে গুণ বলতে পারো, ডিভিশন অর্থাৎ ভাগ, অ্যান্ড মাল্টিপ্লিকেশন অর্থাৎ গুণ, দেন অ্যাডিশন অর্থাৎ যোগ, অ্যান্ড সাবট্রাকশন সবার শেষে অর্থাৎ বিয়োগ। ওকে, এই রুলস অনুযায়ী আমরা চলবো। তো প্রথম ব্র্যাকেটের মধ্যে কাজই তো করছি, তো এবার হচ্ছে গুণেরটা হবে, কারণ মাইনাসের আগে গুণ হবে, অর্থাৎ -12, অর্থাৎ এখানে চলে আসলো 48। এটা 48 আসলো, এর আগে কি আছে, এর আগে আছে 56 মাইনাস, 56 মাইনাসটা বসিয়ে নিলাম, জাস্ট একটা একটা করে বসাবো। তাহলে এবার বিয়োগ করলে কত হবে, 56 মাইনাস যদি করি আমি কত আসবে, 56 মাইনাস 48 করলে কত আসবে, 8 আসবে। 8 এর আগে কি আছে, মানে 56 এর আগে এবার কি আছে, 56 এর আগে আছে 48 মাইনাস যদি করি কত আসে 40। ঠিক, এর আগে আবার কত আছে 80 ভাগ, তাহলে এখানে 80 ভাগ বসিয়ে দাও, 80 ভাগ, তাহলে কত হবে, 2 ইজ দ্য রাইট অ্যান্সার। তুমি একসাথেও করতে পারো, বাট এইভাবে করলে ক্যালকুলেশন করতে সুবিধা হবে, অর্থাৎ 2 হবে আমার অ্যান্সার। মনে রাখবে বডমাসের নিয়ম বা ভি বডমাস, ভি মানে হচ্ছে ভার্নিকুলার বার, মানে কোনো কিছুর মাথায় বার থাকলে সেটা ব্র্যাকেটের আগে করতে হবে, ব্র্যাকেটের ভিতরেই যদিও থাকে ভার্নিকুলার বার, অর্থাৎ ভি বডমাসটা মনে রাখবে। ক্লিয়ার প্রত্যেকে? ওকে, নেক্সট করি। দেখো রেলের গ্রুপ ডি এবং এনটিপিসির প্রিপারেশনটাও তোমরা এখান থেকেই নেবে, এবং চ্যাপ্টার ওয়াইজ সব কোশ্চেন, মানে চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ এবং রিজনিং কিন্তু পুরো চ্যাপ্টার ধরে ধরে করানো হচ্ছে দাও অ্যাপ সলিউশনে। ওখানে কিন্তু অবশ্যই প্রতিদিনের জন্য ক্লাস হচ্ছে, সেটা খেয়াল রাখবে। নেক্সট কোশ্চেন দেখি। ওকে, একটি দোকানে 1500 কেজির মধ্যে 4.5 তুর ডাল বিক্রি করা হয়েছে। বিক্রির পরিমাণ হিসাব করি। কত সহজ ছিল দেখো, মানে রেলের মতো পরীক্ষা এরকম সহজ কোশ্চেন ম্যাথে আর মনে হয় অন্য কোনো সাবজেক্টে ছিল না আই থিঙ্ক। তো 1500 কেজি, প্রথমে 1500 কেজি 4.5% মানে 100, তো এই পয়েন্টটা তুলে দিলে নিচে আরেকটা শূন্য পাই। ওকে, দুটো শূন্য কাটলাম, 5 9 45 আর 5 2, তো এটা যদি আমি এটা করি, দরকার নেই, আমি কিছু করব না, এটা কাটাকুটি করার দরকার নেই, 2 নিচেই থাক। 5 9 45 5 হাতে 4, 9 কে 9 আর 4 13 ভাগ 2, এটা যদি করি কত হবে, 160 ভাগ করে দেখো 67.5 হবে, অর্থাৎ অপশান বি ইজ দ্য রাইট অ্যান্সার, অপশান বি। ওকে, আচ্ছা দাও অ্যাপ সলিউশনের ক্লাস 10 শিডিউলটা বলছি। দেখো কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে প্রতিদিন সকাল 7টায়। আচ্ছা, রিজনিং হচ্ছে অর্থাৎ জিআই, জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিং হচ্ছে 11:30, প্রত্যেক দিন এই টাইম অনুযায়ী পেয়ে যাচ্ছ। অলরেডি 2 সপ্তাহ ক্লাস কন্টিনিউ হচ্ছে, এই অনুযায়ী প্রত্যেক দিন ক্লাস হচ্ছে। সন্ধ্যা 7টায় হচ্ছে জেনারেল স্টাডিজ, প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে উইথ অ্যানিমেশন আলামিন স্যার করাচ্ছেন। এটা হচ্ছে 7:30টার সময়, প্রত্যেক দিন সন্ধ্যা 7টায়। আর ম্যাথ হচ্ছে চ্যাপ্টার ধরে ধরে, এখন লাভ ক্ষতির ম্যাথ চলছে 7:30, প্রত্যেক দিন 7:30 PM চ্যাপ্টার ধরে ধরে ম্যাথগুলো হচ্ছে। ওকে, এই শিডিউল অনুযায়ী ক্লাস হচ্ছে, অর্থাৎ ক্লাসটা অবশ্যই দেখে নেবে। নেক্সট কোশ্চেন দেখো, 3টে ভিন্ন ভিন্ন ঘড়ি থেকে যথাক্রমে 2 ঘন্টা, 4 ঘন্টা ও 6 ঘন্টা অন্তর অ্যালার্ম বাজে। একটা সময় তারা অ্যালার্ম একসঙ্গে বাজার পরে
বলছে 3 দিনে কতবার একসঙ্গে অ্যালার্ম বাজবে। তো আমার সবার প্রথমে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করতে হবে, সবার প্রথমে যেটা করতে হবে 2, 4 আর 6 লসাগু করতে হবে। তো 2, 4, 6 লসাগু করলে 2, 1, 2, 3 কত হচ্ছে 2 × 4 12 ঘন্টা অন্তর, 12 ঘন্টা অন্তর বাজবে। তো একদিনে কবার বাজে, একদিনে 2 বার আর 3 দিনে 6 বার। ওকে, তো 6 বার হচ্ছে। কত সহজ সহজ অঙ্ক ছিল, যদিও তোমাদের মনে হবে সহজ, বাট এই সমস্ত অঙ্কগুলো রেলওয়েতে আসছে। ওকে, তো ডোন্ট ওয়ারি, এই ধরনের অঙ্কগুলো প্র্যাকটিস করলে রেলওয়েতে পেরে যাবে। বাট ভালো করে খেয়াল রাখবে, আলামিন স্যারের জিএস এর ক্লাসটা ভালো করে মন দিয়ে দেখবে, কারণ ওখান থেকে যে সায়েন্সের কোশ্চেনগুলো আসছিল ওগুলো অনেকে গতবার মিস করে গেছে। এবার যেন তুমি মিস করবে না, কারণ এর আবার আপডেট ভার্সন কি হতে পারে সেটা আলামিন স্যার করিয়ে দিচ্ছেন একেবারে। রঘু 1000 টাকা নিয়োগ করেছিল, 1000 টাকা নিয়োগ করে 6% বার্ষিক সরল সুদ, 6% বার্ষিক সরল সুদ মানে হচ্ছে 100 টাকায় 6 টাকা, 1000 টাকায় কত, ক বছরের জন্য, এক্স বছরের জন্য, বছরটা বার করতে হবে। কত টাকা সুদ হয়েছে না, টোটাল 1300 টাকা হয়েছিল, 1300, তার থেকে তো আমি 1000 টাকা আসল বাদ দিয়ে দিলাম, তাহলে আমার 300 টাকা, অর্থাৎ 1000 × 6/100 × x = 300। এইটা কিন্তু সরল সুদের PRT/100, PRT/100। ওকে, মানে P = হচ্ছে 1000, আর হচ্ছে 6, আর T হচ্ছে এখানে x ধরে নিয়েছি। ওকে, তো দুটো শূন্য কাটলাম, x = 300/100 × 6, দুটো শূন্য 10, সরি একটা শূন্য হবে, একটা শূন্য কাটলো 5, 6, 30, x = 5 ইয়ার্স। তাহলে 5 বছর হচ্ছে টাকাটা খেটে 300 টাকা সুদ হয়েছিল। ক্লিয়ার? 5 বছর টাকাটা খেটে 300 টাকা সুদ হয়েছিল। অ্যান্ড দ্য ফাইনাল ম্যাথ ইজ, দেখো এটা ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড ইন্টারেস্টিং একটা অঙ্ক। বলছে কোনো একটা পর্বতের কাছাকাছি হাততালি বাজানো হলে 6 সেকেন্ড পরে শব্দটা আবার ফিরে আসে। এবার শব্দের বেগ বলে দিয়েছে, তাহলে বলছে এটা দূরত্ব কত, পর্বতটা দূরত্ব কত। দেখো এখানে ধরো একজন ব্যক্তি আছে, এখানে একজন ব্যক্তি ধরো আছে, এই ব্যক্তিটা হাততালি দিয়েছে, হাততালি দেওয়ার ফলে এখানে একটা পর্বত আছে, এখান দিয়ে এখানে শব্দ যাচ্ছে গিয়ে আবার ফিরে আসছে, এনার কানে আবার বাজছে ঠিক কত সময় পরে, 6 সেকেন্ড। এবার দেখো তাহলে শব্দটা 6 সেকেন্ড যদি তুমি গুণ করে দাও 3, 4, 6 এর সাথে, তাহলে ভুল হবে, কারণ শব্দটা যেতে 3 সেকেন্ড নিয়েছে এবং ফিরতে 3 সেকেন্ড নিয়েছে, টোটাল 6 সেকেন্ড ওই জন্য নিয়েছে। তাহলে এখান থেকে ডিস্টেন্সটা আমার শুধু বার করতে হবে ওই শব্দের বেগের সাথে 3, 4, 6 × 3 করতে হবে। 318 8, হাতে 1, 3 4 12 আর 1 13, 3 হাতে 1, 3 থেকে 9 1 10, অর্থাৎ 10 38। অর্থাৎ এখানে দুটো অপশন সেম আছে, যেটা রেলের যে বোর্ডের ভুল ছিল নিশ্চয়। তো অপশান এ অথবা ডি ইজ দ্য রাইট অ্যান্সার, 10 38। এখানে অনেকে 6 দিয়ে গুণ করবে এবং সেটা দেখা যাচ্ছে 20 76 অ্যান্সার করে ফেলতে পারো, তার জন্য বলে দিলাম 3 3 করে হচ্ছে অ্যান্সার হবে। ওকে, তো এইভাবে ক্লাস চলতে থাকবে, সবাই ক্লাসগুলো কন্টিনিউ করো একের পর এক, প্রত্যেকটা ক্লাস এইভাবে দেখতে থাকবে। এখানে কিন্তু প্র্যাকটিস সেশন চলছে বললাম, এবং দ্য ওয়ে অফ সলিউশনের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস চলছে, দুটো ক্লাসই আমরা কন্টিনিউ করছি। অর্থাৎ আমাদের সঙ্গে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের ক্লাসে, তত সময় ভালো থাকবে। জয় হিন্দ।